আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সুজি দিয়ে তৈরি মজাদার একটি নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি খেতে অনেক বেশি মজাদার হয়। আর নাস্তাটি তৈরির আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গেই থাকবেন। সুজির তৈরি মজাদার নাস্তাটি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি একটা ডিম, সামান্য একটু লবণ, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার সবগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর ঠান্ডা করে রাখা দুধ আমি হাফ কাপ পরিমাণ এতে অ্যাড করে দিচ্ছি। আর অ্যাড করে দেওয়ার পর আমি একটা বেটার তৈরি করে নিব। আর বেটারটা অনেক বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। তো বেটারটা রেডি হয়ে গেছে। এবার আমি চুলায় এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি। আমি একটা ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি সুজির বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এই সুজির বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো আমি সবগুলো সুজির বড়া অল্প অল্প করে দিয়ে ভেজে নিব। আর এই সুজির বড়াগুলো অনেক বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। শুধু লক্ষ্য রাখবেন যে সিদ্ধ হয়েছে কিনা। বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে বাকি সবগুলোই আমি ভেজে নিব। এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি হাফ কেজি পরিমাণ দুধ। এর মধ্যে দিয়ে দিয়েছি 4টা সাদা এলাচ এবং দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। সবগুলোকে আমি নেড়েচেড়ে একটু গরম করে নিচ্ছি। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। একটু গরম করে নেওয়ার পর আমি যে বড়াগুলো ভেজে রেখেছি এবার দুধের মধ্যে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার পর আমি একটু নেড়েচেড়ে বড়াগুলোকে উঠিয়ে নিব। বড়াগুলোকে উঠিয়ে নেওয়ার পর আমি যে দুধটা রয়েছে ওই দুধটাকে আরেকটু জাল করে নিব, কারণ বড়াগুলোতে এত বেশি দুধ লাগবে না। এবার আমি দুধটাকে জাল করে আরেকটু ঘন করে নিব। আর ঘন করে নেওয়ার পর আমি সুজির বড়ার উপর দুধটাকে ঢেলে দিব। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার সুজির বড়া পিঠার রেসিপি। সুজি দিয়ে আপনারা এভাবে করে নাস্তাটি তৈরি করবেন, দেখবেন খেতে অসম্ভব মজা। আর আমার রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।